ভাবুন তো, আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ দেখলেন আকাশ থেকে বৃষ্টির সঙ্গে মাছ পড়ছে। হ্যাঁ, শুনতেও বিশ্বাস লাগলেও এমন ঘটনা সত্যিই ঘটে থাকে। হন্ডুরাসের ইওরো নামের একটি শহরে প্রায় প্রতি বছরই ঝড়ের পর রাস্তায় ছোট ছোট মাছ দেখা যায়। স্থানীয় মানুষ এই ঘটনাকে বলে থাকে রেইন অফ ফিশ। বিজ্ঞানীরা মনে করেন শক্তিশালী ঝড় মাছগুলোকে দূরের জলাশয় থেকে তুলে এনে শহরের উপর ফেলে দেয়। তবুও প্রশ্নটা থেকেই যায়, যদি একদিন আপনার শহরের উপর বৃষ্টির সঙ্গে মাছ পড়তে শুরু করে, তখন আপনি প্রথমে কি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।